ইডেন গার্ডেন্স থেকে আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে ম্যাচটা আমি দেখতে এসেছি সেটা কোনো ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল কম্পিটিটিভ ক্রিকেট ম্যাচ নয়, এটা সম্পূর্ণ একটা স্পেশাল একটা প্রদর্শনী ম্যাচ যেটা বলতে পারো। আর ভারতের স্বাধীনতার 75তম বছর উপলক্ষে বিসিসিআই এটা আয়োজন করেছে। আর ম্যাচটা ইন্ডিয়ান মহারাজা ভার্সেস ওয়ার্ল্ড জায়ান্টের মধ্যে। আর ম্যাচের প্লেয়ার বলতে ইন্ডিয়ান মহারাজার মধ্যে বীরেন্দ্র সেহবাগ, হরভজন সিং, পাঠান ব্রাদার্স ছাড়া আরও অনেক অনেক লেজেন্ড যারা খেলে গেছে, ভারতের ক্রিকেটকে সমৃদ্ধ করেছে, তারা সবাই আছে। সাথে ওয়ার্ল্ড জায়ান্টে মুরলীধরন, ভিক্টরি, জ্যাক কালিসের মতন বড় বড় তাবড় ক্রিকেট বোদ্ধারা আছে। তো এই ম্যাচটা কেমন হচ্ছে সেটাই আমি দেখতে এসেছি। টসে জিতে ওয়ার্ল্ড জায়ান্ট ব্যাটিং নিয়েছে, শুনলাম ওদের বোলিং বেশি স্ট্রং, তাই ব্যাটিং নিয়েছে। তো দেখা যাক কীরকম করে। আর আমি তো মুখিয়ে আছি সেহবাগ কীরকম পারফর্ম করে সেটা দেখার জন্য। পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো বুঝতে পারছি আমি কতটা উপরে আছি। যদিও আমার এটা সিট নয় বা আমার এটা গ্যালারি নয়, আমি একদম ইডেনের সব থেকে টপ ব্লকের একদম টপ মোস্ট কর্নারে দাঁড়িয়ে আছি। আর উপরে আর কয়েকটা সিট আছে। তো দেখতে চাইছিলাম যে কেমন লাগে এত উপর থেকে ইডেনটাকে দেখতে। তো তোমাদের সাথে শেয়ার করছি কেমন লাগছে। দেখো এবার ইডেনটাকে পুরো বার্ডস আই ভিউ। এটা জে ব্লক, তারপরে এইচ জি এফ, এইভাবে ইডি অবধি ওরা বন্ধ রেখেছে। রিনোভেশনের কাজ চলছে, সিকিউরিটি কনসার্নে বন্ধ রেখেছে। আর বাকি সি থেকে সি বি, এদিকে ক্লাব হাউস আপালওয়াটার, আর এইদিকে এল আর আর এই ব্লকটা কে ব্লক, এই কটা ব্লকে এখন খোলা আছে। এখান থেকে খেলা দেখছি। যদিও লেজেন্ডসের ক্রিকেট ম্যাচে প্লেয়াররা অনেক বড় হলো, যেহেতু তারা রিটায়ার করেছে তাই সেই ক্রেজটা নেই, যেহেতু কম্পিটিশনটা নেই, একটা স্পোর্টিং স্পিরিটটা কম আছে, তাই হয়তো অনেকে আসেনি, পছন্দ করেনি। তো দেখতেই পাচ্ছ দর্শকদের উন্মাদনা কিন্তু চরমেই আছে। স্টেডিয়ামটা মোটামুটি ফাঁকাই বলা চলে, কিন্তু আমার তো বেশ ভালো লাগছে ম্যাচটা দেখতে। আর এই উপর থেকে তো আরও সুন্দর লাগছে ইডেনটাকে দেখতে। এই মুহূর্তে ইন্ডিয়া মহারাজাসের চাই 79 বলে 121 রান, 3 উইকেট পড়ে গেছে, যথেষ্ট চাপে আছে। ক্রিজে আছে তন্ময় শ্রীবাস্তবা, আর মনে হয় ইউসুফ পাঠান নামলো। স্প্ল্যানেডের মোড় থেকে আইপিএল বা কোনো ইন্টারন্যাশনাল ম্যাচের সময় যেভাবে রোড ডাইভারশন হয়, তারপরে কোন গেটের মার্কিং, তারপরে আরও ট্রাফিকের প্রচুর পুলিশ থাকে গাইড করার জন্য, এইসব কিন্তু কিছুই ছিল না। মনে হচ্ছে না যে ইডেনে কোনো ম্যাচ হচ্ছে। তাই যারা ইডেনে আসবে বা কোনো গেটটা ঠিকভাবে চেনো না, কোন গেট কোথায়, তারা একটু জিজ্ঞেস করে নেবে। এটা একটু অসুবিধা হবে। আমার যেরকম সন্ধ্যে 6টার মধ্যে এসে টিকিট কালেক্ট করার কথা ছিল 12 নম্বর গেট থেকে, আর আমার গেটটা এন্ট্রি ছিল 14 নম্বর গেটে। তো আমি চিনি, ঠিক আছে, কিন্তু না চেনে অনেকেই দেখছিলাম এদিক ওদিক ঘুরছে, কোথায় কোন গেট সেটা জিজ্ঞেস করছে। তো না চিন্তা থাকলে পুরো ইডেনটাই চক্কর খেতে হয়। আর ইডেনটা এত বড়, হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে যাবে। প্রত্যেকবারের মতন এক গ্লাস কোকাকোলাই খাচ্ছি। আর ভেতরে খাবার অপশান প্রচুর, কিন্তু এত দাম যে টিকিটের দামের থেকে খাবারের দামই তখন বেশি পড়ে যাবে।
আরও একটা ম্যাচ যেতে হলো পাঠান ব্রাদার্স, ইউসুফ আর ইরফান পাঠান। ম্যাচ এখানে শেষ হলো, ইন্ডিয়া জিতে গেছে। আমি এখন চললাম বাড়ি। টাটা, দেখা হবে একটা নেক্সট ব্লগে কোনোদিন, হয়তো আবার ইডেন থেকে।